আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল মিডিম অফ আরপিতা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম অনেকদিন পর একটি ব্লগ শেয়ার করতে। অনেকদিন যাবৎ আমি আমার চ্যানেলে কোনো ব্লগ শেয়ার করছি না, তাই আজকে একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করি কেউ আমাকে ভুলে যাননি। আমি এখানে একটি কলা দিয়ে রেসিপি শেয়ার করব। কলাটা হচ্ছে আমি একটি প্যানকেক তৈরি করব। এখানে প্যানকেক তৈরি করতে গিয়ে আমার একটি ভুল হয়ে গিয়েছিল, যার কারণে প্যানকেকটা ভালোভাবে তৈরি হয়নি। আমি এখানে পরোটাও ভালো তৈরি করে ফেলেছি। তো এখানে আমি নিয়েছি 3টি কলা, আর নিয়েছি একটি মধুর কৌটো নিয়েছি। আপনারা চাইলে মধু, অরিজিনাল যে মধুটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, বা যে কোনো একটি কোম্পানির মধু ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি দুধ, আর নিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা নিয়েছি কারণ আমার প্রথমে সয়াবিন তেলটা দরকার এবং শেষের দিকেও সয়াবিন তেলটা দরকার। আমি এখানে নিয়েছি চিনি। যেহেতু এখানে আমি মধু ব্যবহার করছি, চিনিটা না থাকলেও চলবে, আর চিনিটা যেহেতু নিয়েছি মধুটা না থাকলেও চলবে। দুটোর মধ্যে একটা না থাকলেও চলবে, আবার দুটো থাকলেও কোনো সমস্যা নেই। আমি এখানে নিয়েছি লবণ এবং নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা নিয়েছি, কোনো সোডাটা নিইনি, বেকিং পাউডারটা নিয়েছি। আপনারা যখন রেসিপিটা তৈরি করবেন তখন অবশ্যই বেকিং পাউডারটাই নেবেন। আমি এই বলের মধ্যে সবগুলো উপকরণগুলো নিব। আপনারা চাইলে ব্লেন্ডার মিক্সারে করে সবগুলো উপকরণগুলো দিয়ে মিক্সড করে উপকরণটা তৈরি করতে পারেন। আমি এখানে বলের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে মিক্সড করে নিব। আমি এখানে কলাটা নিয়েছি খুব পাকা কলা। রেসিপিটা তৈরি করতে হলে আমার পাকা কলা প্রয়োজন, তাই আমি 3টি বেছে বেছে পাকা কলা নিয়েছি। আপনারা যখন তৈরি করবেন তখন অবশ্যই পাকা কলাটাই নেবেন। আমি লবণটা নিয়েছি স্বাদ মতন। আপনারা চাইলে লবণটা নাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। মধুটা দেখাচ্ছি কারণ মধুটা আমার এখন দরকার নেই, যেহেতু আমি এখানে চিনি ব্যবহার করছি। মধুটা আমি শেষের দিকে যখন রেসিপিটা তৈরি হবে ডেকোরেশনের জন্য মধুটা ব্যবহার করব। আর এখানে দুধটা নিয়েছি কারণ এখানে আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। যখন দুধ যদি না থাকে তাহলে অবশ্যই পানি নেবেন, আর দুধ থাকলে তাহলে অবশ্যই দুধটা নেবেন। তা আমি এখানে কলাগুলো ছেলে রেখে দিয়েছি। আমি এখানে আটাটা ব্যবহার করছি কারণ আমার ঘরে এখন আটা ছিল, কোনো ময়দা ছিল না, আর চালের গুঁড়ো ছিল না, তাই আমি আটাটাই নিলাম। আপনাদের যদি ময়দা বা আটা থাকে তাহলে অবশ্যই নেবেন। আমি এখানে চামচের সাহায্যে মাখানোর চেষ্টা করেছিলাম, যেহেতু আমার চামচের সাহায্যে মাখছিল না, তাই আমি চামচটা রেখে দিয়ে হাতটা ব্যবহার করেছি। অবশ্যই আমি হাতটা ধুয়ে নিয়েছি। তো এই যে দেখছেন আমার মাখানো শেষ। এরকম মিহি করে মাখাবেন, ব্লেন্ডারে মাখালে এর থেকেও আরও বেশি মিহি হবে। তো আমি এখানে 3 চামচ আটা দিয়ে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতন আটাটা দিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিলাম 3 থেকে 4 চামচ চিনি। আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি নিয়েছি কারণ আমি মধুটা ব্যবহার করব না, যার কারণে আমি চিনির পরিমাণটা বেশি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতন করে নিয়ে নেবেন। নিয়ে নিলাম স্বাদ মতন লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো আমি এখন হাতের সাহায্যে সবগুলো একসাথে মিক্সড করে নিব। তো আমি এখানে আস্তে আস্তে করে মিক্সড করে নিচ্ছি।
আমার এক হাতে ভিডিও করছিলাম বলে আমি এক হাত দিয়ে দুধটা নিতে পারছিলাম না, যার কারণে আমি আমার মার সাহায্যে দুধটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। আমি এখানে একসাথে দুধটা ঢেলে নিব না, আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে দুধটা ঢেলে নিব। একসাথে ঢেলে নিলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমার দুধটা দেওয়া শেষ হয়েছে, আমি এখানে আর দুধটা নিব না। আমি বেশি নিলে এখানে খুব নরম হয়ে যাবে, তো আমি খুব আঠালো বেশি আঠালোও করব না, বেশি নরমও করব না, মিডিয়াম ভাবে রাখবো। এখন আমি বেকিং পাউডারটা নিব। বেকিং পাউডারটা আমি শুরুর দিকে নেওয়ার উচিত ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি এখন বেকিং পাউডারটা নিয়ে নিলাম। আমি অল্প পরিমাণ করে নিব, আপনারা আপনাদের পরিমাণ মতন করে বেকিং পাউডারটা নিয়ে নেবেন। আমি এখানে একটি ভুল কাজ করে ফেলেছি, চামচ দিয়ে নিলেই ভালো হতো, কিন্তু আমি একটু হাত দিয়ে নিতে গিয়ে আমার তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছে। অবশ্যই আপনারা পরিমাণ মতন করে তেল নেবেন। আমি এখন ভালো করে মেখে নেব, যাতে তেলটা ভেসে না থাকে, তেলটা যেন সবগুলোর সাথে মেখে যায়। এর জন্য আমি চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারাও ভালো করে মেখে নেবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেননি তারা অবশ্যই করে নেবেন এবং কমেন্ট বক্সে আমার ভালো মন্দ জিনিসগুলো শেয়ার করবেন। তো চলে গেলাম আমি সরাসরি চুলায়। এখানে আমার তাওয়াটা ভালো ছিল না, কারণ আমার তাওয়াটা একটু পুরনো ছিল, যার কারণে আমার ভাজতে গিয়ে একটু অসুবিধা হয়েছিল। তো আমি এখানে চামচের সাহায্যে একটু তেল মেখে নিলাম, কারণ ভাজতে গেলে একটু তেলের প্রয়োজন হয়, এই জন্য শেষের দিকে আমি তেলটা একটু ব্যবহার করলাম। এখানে আমার তাওয়াটা পুরনো হওয়ার কারণে আমার প্যানকেক বা পরোটার মধ্যে একটু পুরো লেগে যায়, যার কারণে দেখতে একটু বাজে লাগে, কিন্তু তেমন একটা পুড়ে যায়নি। এখানে আমি চামিচ সাহায্যে দিতে নিয়েছিলাম, এভাবে হয়নি, যার কারণে প্রথম প্যানকেক বা পরোটাটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আর আমি শেয়ার করিনি। তো এখানে আমার আম্মু এক চামচ প্যান জিনিসটা দিয়ে হাত দিয়ে সুন্দর করে গোল করে নিয়েছে, সেটা দেখতেই পারছেন, কারণ চামচের সাহায্যে এরকম করে সুন্দর হচ্ছিল না, যার কারণে আমার মা হাত দিয়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছে। তো এখন উল্টিয়ে দিব, এই যে পুরোটা লেগে গেছে, কারণ আমার তাওয়াটা ভালো ছিল না, যার কারণে একটু পুরো লেগে গিয়েছে। একটা বানানো শেষ, এখন আরেকটা বানাচ্ছে। আমি মোট 5টা বানিয়েছি, যেহেতু আমার উপকরণ অল্প ছিল, যার কারণে আমার 5টা হয়েছিল। উপকরণ বেশি হলে তো ভালোই হতো, কিন্তু 5টা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা রেডি। এখানে মোট 5টা। তো আমি এখানে চিনির পরিমাণটা আমার প্যানকেকে বেশি ছিল, যার কারণে আমি মধুটা জাস্ট অল্প একটু একটু দেখানোর জন্য একটু নিয়ে নিলাম।
এখানে আমার মানে মধুটা না থাকলেও চলতো, তারপর একটু নিলাম। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভুল কিছু হয়ে থাকলে আশা করি ক্ষমা করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।